যাদের শর্ট ফিল্ম বা ফানি ভিডিও চ্যানেল আছে তাদের জন্য রয়েছে সুখবর, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা কপিরাইট ফ্রি ফানি সাউন্ড ইফেক্ট বা ভ্লগ ভিডিওর সাউন্ড ইফেক্ট বা শর্ট ফিল্ম ভিডিওর সাউন্ড ইফেক্ট ডাউনলোড করা দেখাবো এবং সেগুলো কপিরাইট ফ্রি কিভাবে ইউজ করবেন সেটাও দেখাবো। তো যাদের ভিডিওতে ভিউজ কম হয় বা ভিউয়াররা ক্লিকই করে না, তাদের ভিডিওতে অনেক সমস্যা থাকে, যেমন ধরুন সাউন্ড প্রবলেম বা ভিডিও প্রবলেম থাকে। তাই আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে এই প্রবলেমগুলো সলভ করা যায়। যেমন ধরেন আপনার এই ভিডিও আছে যেখানে আপনি ফানি সাউন্ড ইফেক্ট ব্যবহার করেননি, সেই ভিডিওটা দেখতে ততটা ভালো হবে না, কিন্তু যে ভিডিওটাতে ফানি সাউন্ড ইফেক্ট দেওয়া আছে সেই ভিডিওটা দেখতে লাগে অনেক সুন্দর এবং ভিউয়ার্সরা সেই ভিডিওটা দেখে অনেক মজা পাবে এবং ভিডিওটা তারা পুরোপুরি দেখবে। এতে আপনার কি হবে, ওয়াচ টাইম এবং ভিউজ বাড়বে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। অনুগ্রহ করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, এতে আপনারা উপকৃতই হবেন। সর্বপ্রথম আপনাদের একটি পছন্দের ব্রাউজার ওপেন করে নিন এবং এখান থেকে আপনাদের সার্চ করতে হবে যে soundbabble.com লিখে, এবং এই সাউন্ডবেবল ওয়েবসাইটটি হচ্ছে কপিরাইট ফ্রি সাউন্ডের একটি ওয়েবসাইট। এখান থেকে আপনারা যে কোনো প্রকার সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন এবং এগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে সাউন্ড ক্লিপস এবং এগুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং এখান থেকে নিচের দিকে যদি দেখেন, এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে এবং এখান থেকে নিচের দিকে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বক্স। এখান থেকে একটি সুবিধা হচ্ছে এখান থেকে যে ধরনের আপনার সাউন্ড প্রয়োজন এখান থেকে আপনারা সার্চ করে নিতে পারেন। আপনাদের দেখানোর জন্য আমি একটি ফানি সাউন্ড সার্চ করব এবং ডাউনলোড করে দেখাবো। এজন্য আমি সার্চ করলাম ফানি সাউন্ড লিখে। দেন এখান থেকে নিচের দিকে যদি আমরা দেখি, নিচের দিকে দেখানো হচ্ছে যে এখানে অনেক প্রকার ফানি সাউন্ড দেখানো হচ্ছে। এখান থেকে আপনারা এগুলো প্লে করে দেখতে পারবেন। এগুলো সবগুলো হচ্ছে ফানি সাউন্ড ইফেক্ট। তো আমি এখানে একটা প্লে করলাম এবং প্লে করার পর এখান থেকে আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য সাইডে এই যে সাউন্ডটা আছে এই সাউন্ডের উপর লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা আরেকটি পেজ দেখতে পারবেন এবং এই পেজটি থেকে আপনারা দুটো ফরম্যাট করতে পারবেন। আমি আপনাদের সাজেস্ট করবো যে MP3টাই ডাউনলোড করে ইউজ করার জন্য, কারণ MP3 ডাউনলোড করে ইউজ করা অত্যন্ত সহজ। দেন এখান থেকে MP3তে ক্লিক করবো, দেন এখান থেকে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এইভাবেই আপনারা এগুলো ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এবং নেক্সটে আছে আরেকটি ওয়েবসাইট। চলে আসবো আমাদের সেই পছন্দের ব্রাউজারে এবং সেখানে সার্চ বক্সে সার্চ করব freesfx.co.uk লিখে। এই ওয়েবসাইটটিও ফ্রি সাউন্ড ইফেক্টের জন্য অনেক জনপ্রিয় একটি ওয়েবসাইট এবং এটি থেকে আপনারা ফ্রিতেই সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন এবং সেগুলো ইউজ করতে পারবেন। দেন এখান থেকে আমরা চলে এসেছি গুগলে, আমরা পেয়ে গেছি ওয়েবসাইটটি এবং ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। দেন আমরা ওয়েবসাইটটিতে প্রবেশ করব এবং প্রবেশ করার পর এখানে এই ওয়েবসাইটটি জনপ্রিয় ওয়েবসাইট, তাই এটাতে আমরা সাইন আপ করতে হবে। এটি একটি ওই ওয়েবসাইটটি থেকে একটু ভিন্ন। এখানে সাইন আপ করে এই সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করতে হবে। এগুলো হচ্ছে সাউন্ড ইফেক্টের ক্যাটাগরি এবং এই সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করার জন্য একটু তো কষ্ট করতেই হবে, তাই আপনাদের একটু কষ্ট করে সাইন আপ করে নেবেন। আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে সাইন আপ করে নিন। দেন এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই আপনারা এগুলো ট্রাই করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন ভিডিওটি কেমন হয়েছে, আর আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।